হ্যাঁ, এটাই আমাদের দেশ, আমাদের ত্রিভূমি। আমাদের এই দেশে নানান রকম মানুষ দেখতে পাবেন। যেমন ধরুন, বড়লোক অফিসিয়াল ব্যক্তি যারা 10টায় অফিস যাচ্ছে আর 6টায় অফিস থেকে বাড়ি ফিরছে। আবার ধরুন মধ্যবিত্ত ব্যক্তি যারা কারখানা, মুচি, ম্যাথর, ড্রাইভার, কাজের মাসি, হকার এসবে রাতদিন পরিশ্রম করছে। তারপর ধরুন এখন সোশ্যাল মিডিয়া তো সত্যি কথা বলতে হাই হয়ে গেছে। কেউ করছে গান, কেউ করছে ভিডিও, আবার কেউ করছে ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার ইত্যাদি ইত্যাদি। সত্যি কথা বলতে সবাই সবার কাজ নিয়ে ভীষণ ব্যস্ত হয়ে উঠেছে। এক কথায় বলতে পারেন সবাই, ইন্ডিয়া পিপল ইজ ভেরি বিজি। কিন্তু সব কিছুর মধ্যে রয়েছে স্বার্থপর, যাকে সেলফিশ বলা হয়। এখন সব মানুষের মধ্যে একটা কম্পিটিশন চলে এসেছে। কেউ কেউ বলছে, আরে শালা এর এত বড় গাড়ি, আরে শালা এর এত বড় বাড়ি, আরে শালা ওর বউটা তো এত ভালো দেখতে, আমার কি হবে না? হ্যাঁ হবে, নিশ্চয়ই হবে। কারণ কি জানো, ভগবান সবাইকে একটা করে সুযোগ দেয়, সেই সুযোগটা ধরে নিতে হয়। কিন্তু দেখুন, সে সুযোগ ধরতে না পারায় হয়ে ওঠে একজন সেলফিশ ম্যান। কিন্তু সেলফিশ হওয়াটা মানুষের মধ্যে আক্রোশ এনে দেয়। এর থেকে বাড়তে পারে অশান্তি, ঝুটঝামেলা, মারপিট, খুন, নানান রকম ক্রাইম, সেটা কল্পনার বাইরে হয়ে যায়। এক্সাম্পল দেখুন, সামান্য একটা ভুলের কারণে হয়ে যায় বড় ভুল। মানেটা হলো এটাই, 2 নম্বরই টাকা। আইনের কাজ করে, আইনকে ভাঙার চেষ্টা করে। কেন বলুন তো? ড্রাইভাররা কি মানুষ নয়? তারা অন্যায় করলে কেস দেবেন, গাড়ি বা লাইসেন্স সিজ করবেন, আইনের পদ্ধতিতে সাজা দেবেন। কিন্তু তাদের যদি অন্যায় না থাকে, তাহলে কেন তাদের কাছ থেকে টাকা নেবেন আপনারা? একটা কথা জানবেন, 5টা আঙুল সমান হয় না। আপনাদের যে টাকাটা ড্রাইভাররা দেয়, হতে পারে সেই টাকাটা তাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। বাচ্চার খাবার বা নিজের মা বাবার অসুখের জন্য ওষুধ বা কিছু খাবার, বউ বাচ্চার পেট ভরার জন্য। আর আপনারা তাদের কাছ থেকে 100-200 টাকা নিয়ে ছেড়ে দিচ্ছেন, আর সেই টাকায় বউ বাচ্চার জন্য মিষ্টি বা বিরিয়ানি নিয়ে যাচ্ছেন। বাহ, খুব ভালো। আরেকদিকে দেখুন, ড্রাইভারদের বউ বাচ্চারা না খেতে পেয়ে জল খেয়ে ঘুমিয়ে পড়ছে। স্যার, আপনারা দেশের রক্ষক, ভক্ষক নয়, কিন্তু নিজেও বাঁচুন, অপরকেও বাঁচতে দিন। এই জন্য তো সবাই বলে, সেফ ড্রাইভ, সেফ লাইফ। এখনো পর্যন্ত অনেক জায়গায় বৃদ্ধাশ্রমে মা বাবারা কিন্তু আছেন। একটা মা 10 মাস 10 দিন পেটে রেখে একটা সন্তান জন্ম দেয়। মায়েদের মধ্যে তখন অনেক স্বপ্ন এসে চোখে জুড়ে বসে, আমার সন্তানকে বড় করব, 10 জনের একজন করব। হ্যাঁ, এটাই মায়েদের মূল স্বপ্ন। আর বাবা বুকে গর্ব নিয়ে রক্ত, ঘাম, রোদ, জলে পরিশ্রম করে সন্তানের সেই একজন ব্যক্তি হওয়ার আশায় থাকে। তবেই তারা বলতে পারবে গর্বিত হয়ে, এটাই আমাদের সন্তান। মায়ের আদর, বাবার স্নেহ পেয়ে বড় হয়ে ওঠে সেই সন্তান। কিন্তু সন্তান 10 জনের মধ্যে একজন নাও হতে পারলে বাবা মায়ের ততটা কষ্ট হয় না, যতটা কষ্ট হয় বৃদ্ধাশ্রমে তাদের বাকি জীবনটা কাটাতে। নচিকেতার সেই গান, বৃদ্ধাশ্রম বাস্তব, গানটি এখনো কানে ভাসে। ভগবানকে পুজো দাও, মানত করো, এটা চাও, ওটা চাও, এসব করে কী লাভ? ঘরে নিজের মা বাবাকে সেবা করো, দেখবে ভগবান তাদের মধ্যেই আছে। মা বাবা আমাদের কাছে রিয়েল গড, তাদের আশীর্বাদ সবসময় থাকবে। যাও আর বৃদ্ধাশ্রম থেকে নিয়ে এসো তোমাদের ভগবানকে। সেলফিশ হয়ে ওঠো না। কিছু কিছু মানুষ আছে যারা অনেক কষ্টে বেঁচে আছে। তাদের কাছে না আছে খাবার, না আছে কাপড়, না আছে বাড়ি, না আছে গাড়ি। কোনো রকমভাবে জীবনটাকে তারা বয়ে নিয়ে যায়। আবার কিছু মানুষ আছে যারা এসি বাড়ি, এসি গাড়ি, সকালে রাইস, চিকেন আর রাতে বিরিয়ানি ছাড়া থাকতেই পারে না। সত্যি কথা বলতে
এরাই কিন্তু অরিজিনালি গরিব। কারণ কোনো গরিব মানুষ যখন তাদের কাছ থেকে 1 টাকা 2 টাকা চায়, তখন তাদের ঘৃণা করে দূরে সরিয়ে দেয়। অথচ দেখুন, 5 লাখ টাকার গাড়ি চড়তে পারছে, 5 টাকা দেওয়ার মতো অকাত নেই তাদের কাছে। এটাই পরিচয় বড়লোক আর গরিবের পার্থক্য। আর যারা জেন্টলম্যান, তারা কথায় কথায় শুধু থ্যাংক ইউ আর সরি বলতেই থাকে। আরে ভাই, থ্যাংক ইউ সরি এসব না বলে তার বদলে 3টে গরিব মানুষকে হেল্প করে দিস, দেখবি পুরো দেশটা বদলে যাবে। তখন তুই নিজেই প্রাউড ফিল করবি। সেলফিশ হোস না, সেলফিশ হলে লেগ পিস হয়ে যাবি। আই লাভ মাই ইন্ডিয়া, আই সো প্রাউড অফ মাই ইন্ডিয়া।